हेलो व्यूअर्स, वेलकम टू माय चैनल। आज के आमी आरेकटा खूबी गुरुत्वपूर्ण वीडियो निये तोमादे सामने चले एसेछि। जारा जारा आमार चैनलटिके रीतिमतो फलो करे थाको तारा देखते पाबे जे आमी प्रत्येकटा विषयेर ब्यापारे अपडेट एवं मैटर दुटोई दिते थाकि। आमी रिसेंटली WBP कन्स्टेबलेर जे इंटरव्यू आछे सेई इंटरव्यूर उपरेई मेनलि क्लासेसगुलो फोकास करछिलाम एवं क्लासेसेर ब्यापारे आमी अनेक वीडियोस दिए। अलरेडी हमार थर्ड क्लास हो गए WBP कन्स्टेबलर जे इंटरव्यू आछे तार ब्यापारे। तो जरा एसपिरेंट्स आछो WBP कन्स्टेबल तारा अवश्य से वीडियोगुलो देखे नेबे। आमी लिंकटा डेस्क्रिप्शन बक्से दिए देवार चेष्टा करब। आज के जे वीडियोटा आमी निये आसछि सेटी एकटु तड়িঘড়িভাবে आमी तोमादेर जोन्नो निये एलाम एकटु समय बार करे, कारण अनेकजनई आमाके फूड SI-এর जे काट अफ कत होते चलेछे सेटार ब्यापारे जिज्ञेस करछिले एबं सेटार ब्यापारे आमी एकटा आगे वो वीडियो दिए छिलाम। किन्तु रिसेंटली तोमादेर IDO बा इंडस्ट्रियल डेवलपमेंट अफिसारे जे कल के रेजाल्ट बेरिएछे सेई रेजाल्टटाते आमरा एकटा जिनिस लक्ष्य करेछि जे काट अफटा हाई गेछे, 78 अराउंड गेछे यूआर क्याटागरिर जन्य। यूआर क्याटागरिर जन्य 78 अराउंड गेछे। तो स्वभावतई सबाई भेबेछिलो जे काट अफटा बेशी हबे, कारण सीट संख्याटा एकटु कम छिलो। तो किन्तु एकटा जिनिस जदि आमरा लक्ष्य करे थाकि सेखाने आमरा देखते पाबो जे एई जे IDO-র जे दुटो आमरा बोलते पारी धापे जे एग्जाम होते चलेछे बा एग्जाम होच्छे, एकटा होच्छे जे जेटा रिटेन एग्जामटा होच्छे आर एकटा होच्छे जे इंटरव्यू। तो फूड SI-এর होच्छे परीक्षार प्याटार्नटा किन्तु खानिकटा सेरकमई जे रिटेन एग्जाम एबं रिटेन एग्जामेर परे होच्छे इंटरव्यू। तो आमी आज के से जे फूड SI-এর ये प्याटार्नटा जेटा IDO-র संगे आछे सेम प्याटार्न जेहेतु फलो करछे, ताई जोन्नो एदेर जे रेशियोटा फलो करा होयेछे इंटरव्यूते डाकार जोन्नो, आमी आबारो बोलछि एदेर जे रेशियोटा फलो करा होयेछे इंटरव्यूते डाकार जोन्नो सेइटार ओपर बेस करेई आमी काट अफटा निर्धारण करार चेष्टा करब। ठीक आछे, आमी तोमादेरके ब्यापारटाके पुरो एनालाइज करे एकटु देखिए देब। तो प्लिज तुम्हारा भिडियो के भालो करे देखो और अवश्य भिडियो भालो लागले भिडियो लाइक करबे, शेयर करबे एवं चैनल के किन्तु सबसक्राइब करते भूलबे ना, कारण तुम्हारा जदि चैनल के सबसक्राइब ना करो एरकम अनेक भिडियो जगह पर दीते चले सेगल किन्तु तुम्हारा पाबे ना, एवं बेल आइकन अवश्य प्रेस करबे तुम्हारे नोटिफिकेशन अपडेट पावार जोन्नो। तो फूड SI-এর आमरा जानी जे गत 27 जानुआरी 2019 एग्जाम होयेछिलो एवं रेजाल्ट पेंडिंग आछे এবং সবাই আমাকে এরপর কমেন্টে জিজ্ঞেস করবে যে রেজাল্ট কবে স্যার বা দাদা রেজাল্ট কবে বেরোবে। তো এই রেজাল্টের ব্যাপারে আমি মোটামুটি নির্দিষ্ট একটা ডেট নিয়ে আসার চেষ্টা করব, যে যেটা থেকে তোমরা একটু দিশা পেতে পারো। অলরেডি IDO-র রেজাল্ট যেহেতু বেরিয়ে গেছে তো ধাপে ধাপে রেজাল্ট বার করছে এবং 8 তারিখ থেকে মোটামুটি 100% কর্মী নিয়েই সব সরকারি কর্মচারীরা কাজ করবে বা সরকারি অফিসগুলো খুলে যাবে রেডার। তো আমরা সেরকমই ঘোষণা আজকে পেয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কবে নাগাদ রেজাল্ট বেরোতে পারে আমি সেটার ব্যাপারেও একটা এস্টিমেশন নিয়ে আসার চেষ্টা করব, একটা অ্যাপ্রক্স এস্টিমেশন আমি আগেও বলছি। ঠিক আছে, এটা নির্ধারিত ডেট কখনোই হবে না যে এই ডেটেই রেজাল্ট বেরোবে, আমি একটা টেন্টেটিভ ডেট নিয়ে আসার চেষ্টা করব তোমাদেরকে একটু দিশা দেখাবার জন্য যারা অ্যাসপিরেন্টস আছো। তো আজকে দেখো ফুড SI-এ যদি আমরা সিট সংখ্যা দেখি টোটাল 957টা পোস্ট ছিল, টোটাল 957টা পোস্ট ছিল, যার মধ্যে ইউআর ক্যাটাগরি ছিল হচ্ছে 454, SC ক্যাটাগরি 208, ST ক্যাটাগরি 58, OBC A ক্যাটাগরি 98, OBC B ক্যাটাগরি হচ্ছে 69, এক্স সার্ভিসম্যান হচ্ছে 50 এবং স্পোর্টসম্যানদের জন্য হচ্ছে 20 সিট। এইটা নিয়ে টোটাল 957টা পোস্ট ছিল। আমি আবারও বলছি এটা নিয়ে টোটাল পোস্ট ছিল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 957টা টোটাল পোস্ট। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কাট অফ কত হবে সেটাই অ্যানালাইসিসটা আমি আজকে করব। তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো দেখো আমি এখানে অ্যানালাইসিসটা করতে চলেছি, ফাঁকা স্লাইডটা আমি এই জন্য এখানে অ্যাড করেছি। তো দেখো আমরা যদি দেখতে পারি যে IDO-তে 1:2 ইন্টারভিউর জন্য ক্যান্ডিডেট ডাকা হয়েছে, IDO-তে 1:2 এর জন্য ইন্টারভিউতে ক্যান্ডিডেট ডাকা হয়েছে। তো আমরা কিন্তু ধরে নিতে পারি যে PSC হয়তো এখন এই ট্রেন্ডটাই ফলো করছে যে 1:2-তেই ক্যান্ডিডেট ডাকবে,
তো আমরা কিন্তু সেটা নিয়ে ধরে এগোবো। আগে কত রেশিওতে ক্যান্ডিডেট ডাকা হতো সেটা কিন্তু আমরা ধরে নিয়ে এগোবো না, যেহেতু আইডিও হতে পারে একটি গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, কিন্তু প্যাটার্নটা খানিকটা সেম, একটি রিটেন এক্সাম এবং ইন্টারভিউ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আইডিওর সঙ্গে যেহেতু এটার মিল আছে, তো এরপরে আর একটাই স্টেপ আছে যেহেতু ইন্টারভিউ। আমি বলছি কি, রিটেনের পরে আর একটাই স্টেপ আছে কিন্তু ইন্টারভিউ। তো ফার্স্টে হচ্ছে রিটেন, যেটা আমরা দেখতে পাচ্ছি রিটেন, এবং রিটেনের পর একটাই স্টেপ আছে কি, ইন্টারভিউ বা ভাইভা ভোস। তো ইন্টারভিউ যেহেতু এরপরে আছে, তো সে জায়গায় দাঁড়িয়ে দুটো স্টেপে জন্য 1:2 ক্যান্ডিডেটে ডাকা হয়েছে ইন্টারভিউতে। তো টোটাল আমরা সিট সংখ্যা কত দেখতে পাচ্ছি, টোটাল সিট সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 957টা পোস্ট। তো তার দুগুণ যদি ডাকা হয়, তাহলে কত ক্যান্ডিডেট ডাকা হচ্ছে, এমনিতে হচ্ছে কত, 957কে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত ক্যান্ডিডেট হচ্ছে, তাহলে হচ্ছে 1914টা ক্যান্ডিডেট। আমি আবারও বলছি 1914টা ক্যান্ডিডেট টোটাল। তো যদি অ্যাপ্রক্সিমেট এই ক্যান্ডিডেটকে ধরে নিই আমরা ডাকা হবে ইন্টারভিউতে, পরীক্ষার্থী ছিল অ্যাপ্রক্সিমেট 900,000। আমি আবারও বলছি অ্যাপ্রক্সিমেট ছিল হচ্ছে 900,000। তো এই 900,000 পরীক্ষার্থীর জন্য 1914টি ক্যান্ডিডেটকে ডাকা হবে। সাপোজ আমরা যদি এই রেশিওটা ধরে নিই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কাট অফটা কতটা হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই রেশিওতেই ডাকা হয়, মানে আমরা বুঝতে পারছি বিপুল সংখ্যক ক্যান্ডিডেট বাদ হয়ে যাবে। কোয়েশ্চেনের লেভেল হয়েছিল আমরা বলতে পারি ইজি টু মডারেট। কোয়েশ্চেনের লেভেল আমরা বলতে পারি হয়েছিল ইজি টু মডারেট। একবারে ইজি হয়েছিল সেটা বলবো না, জিকেগুলো একটু একটু ঘোরানো পেঁচানো ছিল, যেরকম পিএসসির জিকে থাকে সেরকম। তো অঙ্কগুলো সোজাই ছিল বেশিরভাগ। তো ইজি টু মডারেট যেহেতু কোয়েশ্চেনের লেভেল ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউআর ক্যাটাগরির জন্য আমার এস্টিমেশান কাট অফ যেতে পারে 77 থেকে। ইউআর ক্যাটাগরির জন্য কাট অফ যেতে পারে আমার এস্টিমেশানে, হ্যাঁ, 77 থেকে 79। ইউআর ক্যাটাগরির জন্য কাট অফ যেতে পারে 77 থেকে 79। এর 1-2 পয়েন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে ইউআর ক্যাটাগরির জন্য 77 থেকে 79 কাট অফ থাকতে চলেছে। ওবিসি বির ক্যাটাগরির জন্য 72 থেকে 75। ওবিসি বি ক্যাটাগরির জন্য 72 থেকে 75, এটা হচ্ছে ওবিসি বি ক্যাটাগরির জন্য। এটা ইউআর, এটা হচ্ছে ওবিসি বি ক্যাটাগরির জন্য 72 থেকে 75। ওবিসি বি ক্যাটাগরির জন্য 72 থেকে 75। ওবিসি এ ক্যাটাগরির জন্য 70 থেকে 71 অ্যারাউন্ড ধরে নিতে পারি আমরা, এই 71-এর কাছাকাছি থাকবে ওবিসি এ ক্যাটাগরির জন্য। এর 1-2 পয়েন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু আমরা এটা নিয়েই এগোব। এসসি ক্যাটাগরির জন্য 62 থেকে 65-এর মধ্যে আমরা ধরতে পারি এসসি ক্যাটাগরির জন্য। এর থেকে 1-2 পয়েন্ট এদিক ওদিক হতে পারে, 62 থেকে 65 অ্যাপ্রক্স ফর এসসি। অ্যান্ড এসটি ক্যাটাগরির জন্য আমরা ধরতে পারি অ্যারাউন্ড 55 থেকে 57-এর মধ্যে আমরা ধরতে পারি, কিংবা এদিকেও একটু কমতে পারে, 54-53ও থাকতে পারে, অ্যারাউন্ড 55। ওই জন্য আমি অ্যাভারেজটা বললাম, অ্যারাউন্ড 55 আমরা এসটি ক্যাটাগরির জন্য। আমি আবারও বলছি এসসির জন্য 62 থেকে 65 এবং এসটি ক্যাটাগরির জন্য অ্যারাউন্ড 55 থাকতে পারে। এর 1-2 পয়েন্ট হয়তো এদিক ওদিক হতে পারে, এই যে আমি এস্টিমেশনটা বললাম তার, কিন্তু মেজর সম্ভাবনা এই পয়েন্টের মধ্যে থাকারই, কারণ 1:2-তে ডাকছে। আমি আবারও বলছি ক্যান্ডিডেট কিন্তু ডাকা হচ্ছে 1:2-তে, নট 1:3 অর নট এনি আদার রেশিও। সেই জায়গায় দাঁড়িয়ে কাট অফটা একটু হাই যাওয়ার চান্সই আছে, যেহেতু পরে আর একটি ধাপ আছে, সেটা হচ্ছে ইন্টারভিউ। এবং পরীক্ষার্থী বিপুল সংখ্যক ছিল, প্রায় 900,000, সে জায়গায় সিট মাত্র 957। আমি আবারও বলছি, তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক করবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এরকম অনেক আপডেটস নিয়ে আসবো এবং ম্যাটারও নিয়ে আসবো আগামী যে পরীক্ষাগুলি হতে চলেছে তার ব্যাপারে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।